ওকে, যেটার জন্য বলা হয়েছিল এক্সজস্ট লাগানো হয়েছে, এটা হচ্ছে এক্সজস্টের ডিবি কালার দেওয়া আছে এক্সট্রা, বাট ডিবি কালার লাগানোর পর এক্সজস্টের লুকটা তো ভালো লাগে না। এক্সজস্ট লাগাইছি কিন্তু এক্সজস্ট লাগানোর ভিডিওটা করা হয়নি, এক্সজস্ট বাসায় লাগানো হয়েছে। এগুলো এক্সজস্ট অ্যাক্রাপোভিক R1 রেপ্লিকা, যেটা অনেকে এটা R1M বলে। হ্যালো, লুক পিছন থেকে দেখলে লুকটা হচ্ছে এমন দেখাবে। ওকে, সাউন্ড শোনা যাক। এটা হলো গিয়ে নর্মাল স্ট্যান্ড বাই সাউন্ড। আর আরেকটা জিনিস, ডিবি কালার লাগাইলে সাউন্ডটা কেমন যেন ফিরে যায়, অতটা ভালো শোনা যায় না। এটা সাউন্ড অনেকটা লাউড কানে লাগে, তাই কিন্তু সিস্টেম রাখবো না জন্য। এটা হলো গিয়ে মেঘলা, তো আজকে ক্লিয়ার থাকে আরো ভালো লাগতো। যাই হোক, মেঘলি ভালো লাগতেছে। এখানে যে ফুলগুলো আছে R1M যেটা বলেন আপনার, এটা ওকে। আজকে যাচ্ছি এক জায়গায়, তো এটার ভিডিও সেপারেটভাবে আপলোড হবে। আর এই ভিডিওটা আছে এক্সজস্ট এখানে পাবেন। আর এখন ভিডিও করতেছি হলো গিয়ে ডিবি কালার লাগানো সহকারে গাড়িটাকে কেমন দেখা যায়। যারা হচ্ছে ডিবি কিলার সহকারে আওয়াজটা শুনতে চান তারা এটা দেখেন। আজকে প্রথম যে ভিডিওটা আপলোড করব, মানে একটা ভিডিও হবে যেহেতু, এটার ফার্স্ট পার্টটা মোটামুটি অনেকদিন আগে শ্যুট করা, আর এটা হচ্ছে ঈদের পরে করা। এই যে দেখতে পাচ্ছেন ডিবি কিলারটা লাগানো, ডিবি কিলার লাগানোর পরে কেমন শোনা যায় সেটা শোনা যাচ্ছে। আর এখন হচ্ছে আমি আছি রাজশাহীতে। ওকে, তো চলেন। এটা লাগে নর্মাল যে সাউন্ডটা হচ্ছে, এটা জিনিসগুলো সহকারে কেমন লাগছে জানি না, আমার কাছে আগের থেকে অনেক সাউন্ড স্টপ লাগতেছে। আরপিএম সহকারে এখন দেখাই সাউন্ডটা কেমন। সাউন্ডটা অনেকটাই কম মনে হচ্ছে এখন লাগানোর পর থেকে, তাছাড়া অনেক হেলমেট করে আসছে, বুঝতে পারছি না বিষয়টা। যাই হোক, আপনারা জানেন কেমন লাগলো ডিবি প্লাস সহকারে সাউন্ড আর ডিবি প্লাস ছাড়া সাউন্ড কোনটা এটা। এগুলো এখন দেখে নিচ্ছি, রাস্তা এখানে ক্লোজ। তো